সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে গ্রামটিতে চলে এসেছি সেটি হচ্ছে শাহজাদপুর খানপাড়া। তো এই গ্রামের যে সুন্দর দৃশ্যগুলো রয়েছে সেগুলো আমরা সকালবেলা ধারণ করব এবং আপনাদের এই গ্রামের সুন্দর দৃশ্যগুলো দেখাবো। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদ। সেই নদীর তীরে গ্রামীণ একটি দৃশ্য আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। এটি হচ্ছে গামারের গাছ। দেখুন কত গামারের যে ছোট ছোট গোটাগুলো রয়েছে সেগুলো গাছটিতে একদম ঝুঁকে এসেছে। এখানেও অনেক গোটা কিন্তু পড়ে রয়েছে। ফলগুলোকে মূলত আমরা গোটা বলে থাকি আমাদের স্থানীয় ভাষায়। খুবই সুন্দর একটি সকালবেলা, সেই সকালবেলার দৃশ্যটি আজকে ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এখন পর্যন্ত বিডি সমাচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখতে থাকুন আজকের এই সুন্দর প্রাকৃতিক এবং মনোরম গ্রামের দৃশ্যগুলো। একটা পাখি। তো এই গ্রামে আমি আরেকবার এসেছিলাম। তো আপনাদের একটি পরিচয় দিয়ে দিই, এই গ্রামের সাথে আমার চ্যানেলের কিন্তু একটা বিরাট সম্পর্ক রয়েছে। তার একটি প্রমাণ আমি আপনাদের দিয়ে দিই। আমার চ্যানেলের যে লোগোটি সেটি কিন্তু আমি ধারণ করেছিলাম আরেকটু সামনে থেকে। ওই যে ওখানে যে গাছগুলো দেখা যাচ্ছে কলা গাছ, সেখান থেকে আপনারা আমার চ্যানেলের লোগো দেখলেই বুঝতে পারবেন। সেখান থেকে কিন্তু প্রথম ভিডিও যখন আমি শ্যুট করি তখন কিন্তু সামনের যে কলা গাছের সিনারিটি রয়েছে সেটি কিন্তু আমি লোগো দিয়েছিলাম। তো এখান থেকে মূলত চ্যানেলের যাত্রাগুলো শুরু। খুবই সুন্দর ধান গাছ, একদম সোনালী ধানে ভরে গিয়েছে চারিদিকে। তো আমরা সামনের দিকে যাই এবং আপনাদের কিছু গ্রাম বাংলার যে প্রকৃতি রয়েছে সেটি আপনাদের একটু দেখাই। সামনে নদীতে কিন্তু বর্তমানে এখন পানি নেই বললেই চলে। একদম শুষ্ক মৌসুম। আমরা এরকম পথ ধরে, মূলত এখানে কোনো পথ নেই, পথিকই পথের সৃষ্টি করেছে। অর্থাৎ এখানকার যে মানুষজন রয়েছে তারা আবাদ মৌসুম করার জন্য মূলত এই পথগুলো তৈরি করেছে। তো সেই পথগুলো দিয়েই আমরা যাব এবং আপনাদের দৃশ্য দেখাবো সকালবেলার। এখন যেহেতু রমজান মাস তাই আমরা কিন্তু প্রতিটি ভিডিও ধারণ করি মূলত সকালবেলায়। দুপুরের দিকে আসলে ভিডিও তৈরি করার মন মানসিকতা তেমন একটা থাকে না। এদিকে ভুট্টা লাগানো হয়েছে। খুবই সুন্দর একটি অসাধারণ গ্রামীণ প্রকৃতি, সেই সাথে সকালের রোদ পড়ে কিন্তু আরো চমৎকার হয়ে ধরা দিয়েছে। সকালবেলায় মানুষজন তাদের ফসলের ক্ষেতে কাজ করছে সামনে। এদিকে সুন্দর মরিচের টাল, দেখুন প্রতিটি গাছে কত সুন্দর মরিচ এসেছে।
এদিকে অনেক মরিচের টাল। চাচা কি লাগাবেন এখানে? এর আগে কি লাগাইছিলেন? আলু লাগাইছিলাম, এই যে চলতেছে মিষ্টি আলু। মিষ্টি আলু লাগাইছিলেন? কই মিষ্টি আলু উঠাই ফেলাইছেন নাকি? হয় নাই। গরু ছাগলের দিক কি করছে না, আমাদের কালাই আসিল, মুসো কালাই আসিল বেশি চাপ মারা। মুসো কালাই তুই দেখালে মানে কার একটা ছবি দিলে, কার একটা ছবি তুলে ইন্টারনেটে ছেড়ে দিব না? ভিডিও করতেছি, সমস্যা নাই, ছবি তুলি না আমরা। আমরা বাংলাদেশের গ্রামের দৃশ্যের ভিডিও করি, বাংলাদেশের যে গ্রাম বাংলার দৃশ্যগুলো আছে এগুলো ভিডিও করি। না চাচা সরকার থেকে না, এটা আমরা বাংলাদেশের যে গ্রামের দৃশ্যগুলো আছে এগুলা ইন্টারনেটে, আমরা যে বাংলাদেশের মানুষ যারা বিভিন্ন দেশে চলে গেছে বা যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করে তারা এই দৃশ্যগুলা দেখে আর কি। আঙ্গরের লাভ ইউটিউব থেকে কিছু দেয়, কিছু পরিমাণ টাকা দেয়। বিদেশ থেকে না, ইউটিউব থেকে। ইউটিউব একটা কোম্পানি। না না না, এটা বিদেশি কোম্পানি। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা নদীর তীরবর্তী অঞ্চলে যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো মূলত আপনাদের দেখাচ্ছি। সামনেই খুবই সুন্দর পাখি ডাকছে। নদীতে পানি নেই বললেই চলে, একদম শুকিয়ে কাঠ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি, যাকে আমরা বলি একদম শুকিয়ে কাঠ হয়ে যাওয়া। তো সেরকমই কিন্তু হয়ে গিয়েছে নদী। একটা নৌকা রয়েছে ঘাটে, ওই দেখুন পাখির সারি। বর্ষাকালে কিন্তু এই নদীটি আবার একদম পানিতে ভরে যাবে। এখান থেকে আপনাদের দৃশ্যটি দেখাই। খুবই সুন্দর একটি গাছ, এখানে একদম গাছের ছায়া। আশপাশে কিন্তু খুবই সুন্দর ফসলের ক্ষেত। এটি মূলত মিষ্টি লাউ। তো মিষ্টি লাউয়ের গাছ এগুলো। মিষ্টি লাউ এখনো ধরেনি, সবেমাত্র গাছগুলোতে ফুল এসেছে। এই যে এদিক দিয়ে মিষ্টি লাউ ধরবে কিছুদিনের মধ্যেই। আপনাদের একটু মরিচের ক্ষেতটি দেখাই। খুবই সুন্দর মরিচ এসেছে প্রতিটি গাছে। তো ভুট্টা খেতে একজন কাজ করছে। কি করতেছ? পাতা উঠাইতেছ? পাতা দিয়ে কি করবা এগুলা? আচ্ছা আচ্ছা, উঠাও উঠাও। ভুট্টা এগুলা তাহলে উঠবো কোন দিন? কতদিন লাগবে আর উঠতে? এক সপ্তাহ না? তো দেখতে পাচ্ছেন প্রতিটি গাছেই কিন্তু ভুট্টা পরিপক্ক হয়েছে। এক সপ্তাহ সময়ের মধ্যেই কিন্তু এগুলো ঘরে তোলা হবে।
আর আপাতত যে পাতাগুলো রয়েছে সেগুলো গরুর খাবারের জন্য। পাতা কমাই দিলে ভুট্টা শুকাবো তাড়াতাড়ি। আচ্ছা আচ্ছা, তুমি কি ব্রাজিল দলের সাপোর্টার? না না, এমনি এমনি তাহলে জার্সি পরছো? আচ্ছা আচ্ছা, দেখুন একদম সুজলা সুফলা গ্রাম। এখানে আমরা যে পাট শাক খাই সেই পাট শাক আমরা দেখতে পেলাম। এগুলো মাঝখান দিয়ে এরকম ডাটা চাষ করা হয়েছে, অনেকে স্থানীয় ভাষায় আমরা ডাঙ্গা বলে থাকি। সকালের শিশির ভেজা একদম পরিবেশ, যদিও এখন চৈত্র মাস শেষে কিছুদিনের মধ্যেই বৈশাখ মাস আসবে, তারপরও কিন্তু সেই শীতের যে ফ্লেভার সেটি রয়ে গিয়েছে এবং রাতে কিন্তু খুবই কুয়াশা পড়ে। এখানে খুবই সুন্দর পরিবেশে ফসলের ক্ষেতগুলোতে কাজ করা হচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করি। কেমন আছেন আপনারা? এই তো আল্লাহ পাক আছে, মালিকের দোয়ায় ভালো আছে। তো এটা নিড়ানি দিতেছেন না? নিড়ানি দিতেছি। কতবার দেওয়ান লাগে একটা খেতে? নিড়ানি দেন না, মনে করেন যে 2-3টা নিড়ানি খাই তো। ঢেঁড়স গাছ এখানে কয়টা কি কি ঢেঁড়স লাগাইছেন না? ঢেঁড়স লাগাইছি, ডাটাও দেখা যাইতেছে। ডাঁটা দিছি। তো সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা দেখে নিন, গ্রামীণ পরিবেশের মধ্যে কিন্তু খুবই সকালবেলায় মানুষজন কাজে বের হয়ে পড়েছে এবং এখানে মূলত যে আগাছাগুলো রয়েছে সেই আগাছাগুলোকে কিন্তু পরিষ্কার করা হচ্ছে। এটিকে আমরা নিড়ানি বলে থাকি, অর্থাৎ আগাছা পরিষ্কার করা। এগুলো আবার গরুরের দিয়ে দিবেন না ঘাসগুলো? গরু খাম। আচ্ছা, আগাছালা বেশি করে করছি, ঘাসের অভাব তো। ও আচ্ছা, এটা বেশি করে করা যা? হ্যাঁ, এই জন্য বেশি করে হয়েছে না। কদিন আগে নিরাইলাম নি, আমার সময় পাওয়া যায় না। মানে অনেক ঘাস হইলে পরে গরুর ঘাস হবো, নিরানি হবো। খুবই সুন্দর সকালবেলার একটি গ্রামীণ প্রকৃতি। আমরা আরেকটু সামনে যাই এদিক দিয়ে এবং এখানকার যে সুন্দর দৃশ্যগুলো সেগুলো আপনাদের একটু দেখাই। তো আমি বারবার যেটি বলছিলাম যে রাতে কিন্তু শিশির পড়ে, তার একটি প্রমাণ দেখুন। এখানে ধান গাছের উপর কিন্তু এখনও শিশির পড়ে রয়েছে। সকালের গ্রামীণ প্রকৃতি অসাধারণ একটি সুন্দর রূপ লাভ করে। তো বিডি সমাচার ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা এরকম গ্রাম বাংলার যে সিনারিগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। তো সামনেই ভুট্টা সংগ্রহ করা হচ্ছে, সেই দৃশ্যটিও আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। এখানে মূলত ভুট্টা ক্ষেত থেকে ভুট্টা সংগ্রহ করা হচ্ছে। তো আমি আপনাদের একটু আগে যেটা বলছিলাম যে ভুট্টাগুলো কিন্তু এরকম গাছ শুকিয়ে যাওয়ার পর সংগ্রহ করা হয়, সেই দৃশ্যটিও আপনাদের একটু দেখাই। তো প্রতিটি থুর থেকে কিন্তু প্রথমে ভুট্টাগুলোকে আলাদা করা হয়। ক্ষেতের মালিক কে? আসে নাই না? কাজ করতেছেন আপনারা? কিরকম হয়েছে তাতে ভুট্টা এবার আপনাদের? দাম কিরকম পাওয়া যাইতেছে এবার?
আগে একটু বেশি ছিল, এখন একটু কমছে না? কমছে। 1000-এর 1200 টাকা 1100 টাকা করে ছিল, এখন মানে 1000-এর নিচে। মন। সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো যারা নিয়মিত দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এবার বাংলাদেশে কিন্তু মোটামুটি ভুট্টার আবাদটি গত বছরগুলোর তুলনায় এবার বেশি করা হয়েছে, কিন্তু চাষ করা হচ্ছে। মোটামুটি ভুট্টার ফলন এবার বাংলাদেশে বলা যায় ভালোই হয়েছে, তবে দাম আপাতত একটু কম যাচ্ছে এখন। এইভাবে ভুট্টাগুলো কিন্তু ক্ষেত থেকে তোলা হয়। তো আপনাদের সামনে সুন্দর একটি ধান ক্ষেত রয়েছে। ধান গাছের দৃশ্য আপনাদের এর আগেও দেখিয়েছি, কিন্তু এখন যে ধান ক্ষেতটি আপনাদের দেখাবো সেই ধান ক্ষেতে কিন্তু অলরেডি সকল ধানের কিন্তু থুর এসে পড়েছে। সেই দৃশ্যটিও আপনাদের একটু দেখাই। সকালবেলার সোনালি রোদে সেই দৃশ্যগুলো কিন্তু আশা করছি আরও ভালো লাগবে। এরকম এখন আমরা ক্ষেতের যে আইল রয়েছে সেই আইল ধরে সামনের দিকে যাব। তো দেখুন কি সুন্দর একটি গ্রামীণ দৃশ্য, চারিদিকে ধান ক্ষেত, মাঝখান দিয়ে আমি যাচ্ছি। তো যারা মনে করেন যে ভিডিওগুলো তৈরি করা খুব সহজ, তারা একটু আমার যে প্যান্ট রয়েছে সেটি আপনাদের একটু দেখাই। দেখুন এরকম ক্ষেতের যে আইল রয়েছে সেই আইল ধরে কিন্তু খুবই কষ্ট করে যাচ্ছি, এবং আশপাশে যে এই যে শিশির বিন্দুগুলো রয়েছে সেগুলো কিন্তু একদম পা ভিজিয়ে দিচ্ছে। দেখুন কত সুন্দর ধান হয়েছে এখানে। এই যে এখানে কাটার গাছ একটা, যদি না দেখতাম সেক্ষেত্রে কিন্তু কাটা পায়ে বিঁধে যেত। অত্যন্ত সতর্কতার সাথে এরকম দৃশ্যগুলো কিন্তু ধারণ করতে হয়। একদম প্যান্ট ভিজে গিয়েছে, মনে হয় যেন বৃষ্টিতে ভিজে গিয়েছি। এর মূলত একটা কারণ রয়েছে যে এই কষ্ট করে ভিডিওটি করার, সেটি হচ্ছে দেখুন একদম মনে হচ্ছে যেন বৃষ্টির পানি, এরকম একটি দৃশ্য। সামনে সুন্দর একটি দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। মূলত এই দৃশ্যের জন্যই কিন্তু এতটুকু কষ্ট করে আসা। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিডি সমাচার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।